যাদের ফোনে 3.5 এর অডিও জ্যাক নাই তাদের আর চিন্তা করতে হবে না, কারণ আমার হাতে আছে জিওর টাইপ সি ইয়ারফোন। আমার হাতে আজকে আছে দুইটা টাইপ সি ইয়ারফোন, যার একটা হচ্ছে জিওর টিসি 555 আর একটা হচ্ছে টিসি 600। যে দুইটা ইয়ারফোনই তৈরি করা হয়েছে আপনাদেরকে চিন্তা করে এবং আপনাদের কথা ভেবেই। যাদের ফোনে 3.5 এর অডিও জ্যাক থাকে না বলে ওয়্যারলেস ইয়ারফোন কিনতে হয়, তাদের আর চিন্তা নাই, কারণ এখন ওয়্যার্ড ইয়ারফোন কিন্তু আপনাকে স্যাটিসফ্যাকশন দিবে। আর আমার হাতে থাকা এই দুইটা ইয়ারফোনই তৈরি করা হয়েছে মিউজিক, বেস লাভার এবং পাশাপাশি গেম লাভারদের চিন্তা করে। যেহেতু টাইপ সি ইয়ারফোন অ্যান্ড পাশাপাশি এগুলো ওয়্যার্ড, সো গেমারদের নো চিন্তা, কারণ একদম জিরো লেটেন্সি পাবেন গেম খেলার সময়। পাশাপাশি আমার হাতে থাকা এই দুইটা প্রোডাক্টই একদম সলিড বিল্ড কোয়ালিটির ব্রেডেড কেবল রয়েছে, পাশাপাশি প্লাস্টিক কোয়ালিটিও জোস। এই প্রোডাক্টগুলো নিয়ে এত কিছু বলতেছি, বিস্তারিত জানার আগে জেনে নিয়ে এগুলো পাবেন কোথা থেকে। যদি ভালো লাগে পারচেস করতে পারবেন জুম গ্যাজেট থেকে, যেখানে টিসি 555কে আপনি পেয়ে যাবেন মাত্র 340 টাকায় এবং পাশাপাশি টিসি 600কে পেয়ে যাবেন আপনি মাত্র 440 টাকায়। তবে এই দামের তফাৎ কেন সেটা বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। সো লেটস বিগিন দ্য শো। তো দাম যেহেতু 100 টাকা কম, বাট প্রোডাক্ট কি আসলে খারাপ কি না সেটাই জানবো। সো প্রথমে কথা বলছি টিসি 555কে নিয়ে, যেটা আমার হাতে রয়েছে, যেটা একটা টাইপ সি কেবল। পাশাপাশি এটার কেবলটা দেখলে আপনার একদম পয়সা উসুল হয়ে যাবে, কারণ এটা পুরাটা জুড়ে ব্রেডেড কেবল রয়েছে অ্যান্ড খুবই সলিড শক্ত মজবুত একটা কেবল এখানে ইউজ করা হয়েছে। অ্যান্ড এটার যে বার্স এবং টাইপ সি পোর্ট রয়েছে, এখানে যে প্লাস্টিক ইউজ করা হয়েছে পুরোটাই কিন্তু একদম জোস অ্যান্ড সলিড বিল্ড কোয়ালিটি। যারা ইয়ারটিপস ছাড়া ইয়ারফোন পছন্দ করেন তাদের জন্য টিসি 500 কিন্তু একটা আদর্শ চয়েস হতে পারে। এটা হচ্ছে হাফ ইন ইয়ার ফিট ইয়ারফোন আর কি। সো বাট তারপরেও এটাতে কিন্তু কোনো রকম প্লাস্টিক দেওয়া হয় না, সামনে একটা রাবারের কোটিং দেওয়া হয়েছে। তো যার ফলে আপনি যখন এটা কানে ইউজ করবেন, আমার মতো যারা আর কি এরকম ইয়ারটিপস ছাড়া ইয়ারফোন পছন্দ করেন তাদের ক্ষেত্রে কানে ব্যথা হবে না অ্যান্ড লং টাইম ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনি লং টাইম কথা বলতে পারবেন, গেম খেলতে পারবেন, কোনো রকম পেইন আপনার কানে দিবে না। পাশাপাশি 10mm এর ড্রাইভার রয়েছে, সাউন্ড কোয়ালিটি জোস। পাশাপাশি যারা মিডিয়াম টাইপের বেস পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট একটা ইয়ারফোন। অ্যান্ড পাশাপাশি এটার যে কেবল রয়েছে সেটা 120 সেন্টিমিটার লং, সো অনেক বড় কেবল। এটা ইউজ করতে কোনো রকম হ্যাসেল হবে না। 20 থেকে 20,000 হার্টজ পর্যন্ত এইটা কিন্তু ফ্রিকোয়েন্সি রেসপন্স রেঞ্জ অ্যান্ড পাশাপাশি এটার সেন্সিটিভিটি কিন্তু 99+- রয়েছে। পাশাপাশি যারা গেমার রয়েছেন তাদের জন্য লো লেটেন্সিতে রয়েছেই, কারণ তার দিয়ে সাউন্ড যাবে ভাই, কোনো লেটেন্সির সুযোগই নেই। পাশাপাশি এই দুইটা দিয়ে কিন্তু একটা ডিটেল সাউন্ড আপনি পেয়ে যাবেন। তো টিসি 555 যেটা রয়েছে এটা দিয়ে আপনারা আউটডোরে কথা বলার ক্ষেত্রে যদি খুব বেশি নয়েজ থাকে সেক্ষেত্রে একটু কম ডিটেল সাউন্ড পাবেন, যেহেতু এটা পুরোপুরি কানে ফিট হয় না, এটা হচ্ছে হাফ ইন ইয়ার ফিট। সো দ্যাটস ওয়াই এটাতে ইয়ার টিপস নাই। সো আপনি যখন আউটডোরে কথা বলবেন একটু হেসেল হতে পারে যদি খুব বেশি নয়েজ হয় সেক্ষেত্রে, বাট এখানে যে রাবার কোটিং দেওয়া রয়েছে এর ফলেও কিন্তু আপনি খুব সুন্দর মতো এটা কানে ফিট করতে পারবেন। সো কথা খুব সুন্দর মতো শুনতে পারবেন। আর যেহেতু এটাতে মাইক্রোফোনও রয়েছে অ্যান্ড সুন্দর একটা কন্ট্রোলার রয়েছে, এই দুইটা ইয়ারফোনে কিন্তু মোটামুটি সিমিলার রয়েছে। এর যে বাডসগুলো রয়েছে এটার আগে পর্যন্ত পুরোটাই সিমিলার। সো দ্যাটস ওয়াই আমি দুইটাকে কিন্তু একসাথেই বলছি। ডিজাইন একটু তফাৎ রয়েছে, বাট বাটন এবং মাইক্রোফোন দুইটাতেই সিমিলার রয়েছে। সো টিসি 600 নেন বা টিসি 555 নেন, সেক্ষেত্রে দুইটার মোটামুটি এভারেজ ডিজাইনই আপনি পাবেন। শুধু একটাতে এয়ারটিপস রয়েছে আর একটাতে নেই। অ্যান্ড পাশাপাশি যেটা 600 রয়েছে এটার বিল্ড কোয়ালিটিটা একটু মজবুত এবং প্রিমিয়াম লাগে দেখতে আর কি। সো এইটার যে কন্ট্রোল রয়েছে সেটা কিন্তু মাল্টি ফাংশনাল কন্ট্রোল বার হিসেবে ইউজ করা হবে। সাউন্ড কমানো, বাড়ানো, প্লে, পজ, প্রিভিয়াস সং, নেক্সট সং, পাশাপাশি কল রিসিভ কাট কিন্তু এই মাল্টি ফাংশনাল বাটনগুলো দিয়ে করতে পারবেন। এটাতে কিন্তু 3টা বাটন রয়েছে যা দিয়ে এটা ইউজ করতে পারবেন। পাশাপাশি এটাতে মাইক্রোফোন রয়েছে। সো দুইটারই মাইক্রোফোন কোয়ালিটি শুনে আসা যায়। এই মুহূর্তে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা রেকর্ড হচ্ছে টিসি 555 থেকে এবং আমি আছি আউটডোরে। আউটডোরে অনেক নয়েজ রয়েছে এবং আউটডোরে আপনি যখন ফোনে কথা বলবেন এরকম একটা সাউন্ড কোয়ালিটি এটা থেকে পাবেন। তো সাউন্ড কোয়ালিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এইটা রেকর্ড হচ্ছে টিসি 600 থেকে এবং আমি আছি আউটডোরে। আউটডোরে অনেক নয়েজ রয়েছে, কল কোয়ালিটিতে এরকম একটা সাউন্ড আপনারা পাবেন। সো কেমন লাগছে সাউন্ড অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর যদি একটু বিস্তারিত আলোচনা করি টিসি 600 নিয়ে, এইটাতে আপনারা একটু আলট্রা বেস পাবেন আর কি। যারা খুব বেস লাভার, বেস পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট, কারণ এটা কিন্তু এয়ার টিপস আছে এবং এটা কিন্তু ইন ইয়ারফোন। সো দ্যাটস ওয়াই আপনি এটা কানে পরে থাকবেন যখন, আপনি খুব সুন্দর একটা ডিটেলস সাউন্ড এটা থেকে পেয়ে যাবেন, সেটা আপনি আউটডোরে থাকেন বা ইনডোরে থাকেন। এবং এটার বিল্ড কোয়ালিটিটাও আরও একটু বেশি ভালো।
মানে এটার যে বাডসগুলো রয়েছে সেক্ষেত্রে। আর নিচের যে ব্রেডেড কেবল, দুইটাতেই ব্রেডেড কেবল রয়েছে। পাশাপাশি যে বাটন কন্ট্রোল রয়েছে সেটাও কিন্তু মোটামুটি সিমিলার রয়েছে। পাশাপাশি দুইটার ক্ষেত্রে স্টেরিও সাউন্ডটা কিন্তু খুব সুন্দর ভাবে প্রডিউস করতে পারে এবং পাশাপাশি একটা গুড কোয়ালিটি সাউন্ড এটা থেকে আপনি পেয়ে যাবেন। পাশাপাশি দুইটাই কিন্তু টাইপ সি পোর্টের অ্যান্ড আইফোনের ক্ষেত্রেও যারা আইফোন 16 ব্যবহার করেন তাদের জন্য এটা কিন্তু খুব ভালো একটা চয়েস হতে পারে সাউন্ড, কারণ এই দুইটাই কিন্তু আইফোনে সাপোর্ট করে। সো যাদের ফোনে ইয়ারফোন জ্যাক না থাকায় দুশ্চিন্তা ভুগছিলেন তাদের জন্য এই ইয়ারফোন দুইটা কিন্তু পারফেক্ট চয়েস হতে পারে। অ্যান্ড যারা গেমার রয়েছেন তাদের জন্য পারফেক্ট চয়েস হতে পারে টাইপ সি ইয়ারফোন। পুরো কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকে এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। টিল দেন স্টে সেফ, বি হ্যাপি, টাটা অ্যান্ড চিল ব্রো।